প্রকৃতির মূল সৌন্দর্য পাখি। ছন্দ ছাড়া কবিতা যেমন যেমন সুরহীন গান, তেমনি পাখি ছাড়া প্রকৃতিও সুরহীন। আর আজকের এই নতুন এপিসোডে দেখাতে চলেছি পাখিদের এমন কিছু দৃশ্য যা হাজারে দু একজনই কেবলমাত্র দেখতে পায়। তাই ইউটিউব প্রেমী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়া দেখতে থাকুন বিস্তারিত ইন্টারেস্টিং ভিডিওটি, এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। কিন্তু এই বকগুলো ভয়কে শুধু জয়ী করেনি, বরং ভয়ের উপর রাজত্ব করছে বটে। এই পাখিটি পানি পান করার জন্য যে আইডিয়া বের করছে, এরকমটা প্রত্যেকটা মানুষ যদি আইডিয়াল হতো তবে পৃথিবীর মানুষ আজ গ্রহে বাস করত। মানুষের সাথে পাখিরাও যে তাল মিলিয়ে চলে তা এই ঘুঘু পাখির মাছ নিয়ে যাবার দৃশ্যটি দেখলে বোঝা যায়। এই রাজা হাঁসটি মেয়েটিকে ভালো করে মাস্ক পরিয়ে দিল। এরকমটা যদি বয়ফ্রেন্ডরা হতো তাহলে মেয়েদের কোনো বিপদ থাকতো না। এই কাকটির কাছে আজ নতুন করে মানবতা শিখলাম। ইঁদুরটিকে সে নিজের জীবন বাজি রেখে বাঁচাচ্ছে। মানুষের প্রেমের ভাষা পশু পাখিও বুঝে, তা এই পাখিটির মেয়েটির মুখ থেকে চিপস খাওয়া না দেখলে বুঝতাম না। এই পাখিটি যা করছে আমরাও তাই করে থাকি যখন প্রিয়জন চিরদিনের জন্য চলে যায়। টেকনোলজির যুগে মানুষের যেমন আসল নকল বুঝতে কষ্ট হয়, তেমনি এই দুই বিড়ালের হয়েছে। স্ক্রিনে পাখি দেখে ব্রেন মলিন হয়ে গেছে। মার্কেটে ওয়াইফাই চালানোর জন্য যেতাম বিনা কারণে, কিন্তু এই পাখিটি মার্কেটে যে কারণে এসেছে তা দেখতেই পাচ্ছেন। আমরা অকারণে টাকা নষ্ট করি, আর এই পাখিটি সুন্দর ভবিষ্যতের জন্য টাকা জমাচ্ছে। যদি কঠোর হন তবে কখনোই কারো উপকার করতে পারবেন না। এই মানুষটি সফট বলে কবুতরটি এত কাছে এসেছে। পাখিও যে কুকুরের মতো পোষ মানে তা এই কবুতরটিকে তার মালিকের সাথে উড়ে চলা না দেখলে জানতাম না। এই কবুতরটির কাছ থেকে মেয়েদের শেখা উচিত স্বামী বিদেশে গেলে বিদায় না নিয়ে সঙ্গে যাবার চেষ্টা করা। ইবাদতের সময় ডিস্টার্ব না করা উচিত তা এই বিড়াল আর কবুতরটির কাছে শেখা উচিত। আর আমরা বন্ধু পেলে মসজিদে গিয়েও গল্প শুরু করে দিই। ভালোবাসা না পেলে জোর করে ভালোবাসা নিতে হয়, আইসক্রিম নিয়ে পাখিটি মেয়েটিকে বোঝালো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।